হ্যালো গাইস, দিস ইজ মাই অ্যানাদার ব্লগ। তো এই যে আমার ছোট ভাই, এই যে আমাদের থেকেও যে কি পরিমাণ চালু সে, আমরা একটু ঘুরতে বেরোলাম বাসা থেকে। ছোট ভাই গাড়ি চালাবে, আসলে গাড়িটা খুব ছোট, জাস্ট এই কারণে ওকে দেয়া। আর বেশ ভালো চালাইতে পারে, হ্যাঁ বেশ ভালোই চালাইতে পারে। তো শাদিন, তুমি তো বেশ ভালো গাড়ি চালাও ভাইয়া। আমরা দুইজন আছি, আরো আমাদের দুইজনকে নিয়ে কি চালাইতে পারবা? পারবা না? আচ্ছা, তো এখন কোথায় যাওয়ার ইচ্ছা? ব্রিজে যাবা? রাত্রে যাবা? কি ঘামায় গেছো গাড়ি চালাতে? সো স্যাড। তুমি কোর্টের সামনে যায় দাঁড়াও, আমরা কোর্ট। গাড়িটা আসলেই অনেক অস্থির একটা গাড়ি। আসলে অনেক গাড়ি চালাইছি, অনেক হাই কনফিগারেশনের গাড়ি চালাইছি, বাট এই গাড়ির ফিল কোনো গাড়িতে পাওয়া যায় না। এ একটা অন্য জগতের ফিল। হ্যাঁ, যেমন তুই এফজেড চালাইস বা তুই ভিতরি চালাইস, তুই যে গাড়ি চালাইস কিনা, আরে ও গাড়ির আসলে তুলনা হয় না এই গাড়ির সাথে যদিও, কিন্তু ওই গাড়ির ফিল ওই গাড়িতে, কিন্তু এই গাড়ি ভাই আমি যদিও মডিফাই করলে অনেক সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, আসলে এই প্রকৃতিতে এই গাড়ি পারফেক্ট আমাদের সম্ভব। আমরা এখন মোটো ব্লগ করতেছি যে দেশি পণ্য ভাই, দেশি পণ্য। ভিউটা কিন্তু চলছে, ক্যামেরার ফ্রেমে কিন্তু ভিউটা চলছে লাগে, পারফেক্ট ভিউ। আইসো বন্ধু বইসো পাশে, হাত দিও না ডালিম বাই দ্য ওয়ে, আজকে কিন্তু ফ্রাইডে, তো আজকে মানে একটু জামটা একটু বেশি লাগতেছে। আচ্ছা সৈকত, আজকে এই গাড়ি নিয়ে যদি কোনো মেয়েকে প্রপোজ করা হয়, আচ্ছা মেয়ে কি পড়বে ভাই? আলবাত পড়বে। গাড়িটা চালাচ্ছিস দেখতে হবে না, গাড়িটা চালাচ্ছে হচ্ছে আসিফ তালুকদার ব্রো, ওই যে সাইডে মারিয়ে দিলাম। আরে ভাই, আরেকজনে তো মাইরে দিতাম। হ্যাঁ বুঝি মাইয়া মানুষ দেখলে ঠিকঠাক। আসলে এত সুন্দর পরি দেখলে কি ভালো লাগে? কোন দিক যাবো? না সরি, আসলে গাইস কিছু মনে করবেন না, আসলে বোঝেন না, সিঙ্গেল ছেলে পেলেদের যদি দেখি তাকেই আমার গার্লফ্রেন্ড মনে হয়। কি বলবো আর কি। হ্যাঁ, আসলে আমরা তো খুবই স্মার্ট, হ্যাঁ প্রচুর স্মার্ট। হ্যাঁ, এই কারণে আসলে গার্লফ্রেন্ড নাই, কি হলো এখানে? ও মাই গড। যাই হোক, ওটা আমাদের বিষয় না। আমাদের সাথে আমাদের ছোট্ট একটা ইবলিস আছে, হ্যাঁ একটু পরে সামনে আনা হবে তাকে। ও হর্নটা কিন্তু একদম মার খাচ্ছিল, ব্যাটারিদের ভিড় হবে ভাই। আরে মারবে কে? হ্যাঁ, পিরোজপুর আমাদের শহর, কোনো সমস্যা নেই। পিরোজপুর আমাদের জন্মস্থান, আমাদেরই কি বলে, এইখানে আমাদের ছোট থেকেই বড় হওয়া। এটা কিন্তু বাস স্ট্যান্ড, এটা হলো পিরোজপুরের নতুন বাস স্ট্যান্ড। আপনারা যদি বরিশাল টু খুলনা বা পাথরঘাটা, বা এই যে দেখেন অনেক সুন্দর, যদি আগে অনেক সুন্দর ছিল, এখন এটা ভেঙে চলে গেছে, ওটা বিষয় না। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি ভাই, লালবাহী গাড়ি নাকি? কোনো বিষয় না, এই আমাদের জ্যামজট অবস্থা, আরে জ্যাম পিরোজপুর শহরে এই আইটেম মামা প্রচুর গাড়ি, ওই যে দেখেন গেল, ও কিন্তু ক্যামেরাটা দেখে কাজটা করছে, ঠিক আছে, বুঝছে যে কোনো ব্লগার তো মোটো ব্লগ করতেছে, মোটো ব্লগে উঠতে যাবো আমি, এলে চিপা দিয়ে নাম দিচ্ছি। ভাই তাহলে আমরা কি এখানে দাঁড়াবো? আসলে এখন আমরা পুরন বাস স্ট্যান্ডে আছি। পুরন বাস স্ট্যান্ডে খুব নাম করা চায়ের দোকান, এখানে অনেক ধরনের চা পাওয়া যায়। গিয়ার পালাতে তো জীবন ঠিক হয়ে গেল। 1 মিনিট, আমরা এখন কোথায় ঢুকবো?